আসসালামু আলাইকুম। আরএস ইঞ্জিনিয়ার্স ফ্যামিলিতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে এইচভিএসি সিস্টেমে যখন আমরা কাজ করি এবং কি সেন্ট্রাল এয়ার কন্ডিশনিং সিস্টেমে আমরা যখন কাজ করি কি টাইপের আমরা চিলার ব্যবহার করে থাকি, কি টাইপের আমরা এইচইউ এবং কি এফসইউ ব্যবহার করে থাকি, এই জিনিসগুলোকে আমি আপনাদেরকে দেখাবো। তো এই জন্য আমি একটা কোম্পানির প্রোডাক্ট গাইড নিয়েছি। প্রোডাক্ট গাইড বলতে এক টাইপের একটা ক্যাটালগ, তারা কি টাইপের প্রোডাক্ট তৈরি করে। তো আমার কাছে একটা এই যে ক্যাটালগটা ছিল, আমি সেটা দিয়েই আমি আপনাদের দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। তো এর আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিন এবং কি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি প্রথম থেকে শুরু করি। এটা হচ্ছে একটা ডিবি মানে হচ্ছে ডানাম বুশ একটা কোম্পানি, সুনামধন্য কোম্পানি। এর অরিজিন হচ্ছে আমেরিকা। তো আমাদের বাংলাদেশ মার্কেটে যেখান থেকে প্রোডাক্টগুলো সাপ্লাই করা হয় সেটা হচ্ছে মালয়েশিয়া থেকে সাপ্লাই করা হয়। তাহলে আমরা শুরু থেকে শুরু করে যাই। তো এখানে কোম্পানির সম্বন্ধে অনেক কিছু লেখা আছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে একশো বছর প্লাস এই কোম্পানির বয়স। তো থাক, ওইসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব না। তো এই যে দেখতে পাচ্ছেন যে সেন্ট্রিফিউগাল চিলার, এই যে আমাদের এই কোম্পানি চিলারগুলা, এই সেন্ট্রিফিউগাল চিলারের ম্যাগনেটিক বেয়ারিং চিলার। তো ম্যাগনেটিক বেয়ারিং এই সিরিজে যে DCLCM এই সিরিজের যে চিলারগুলো হয়ে থাকে সেটার রেঞ্জ হয় 75 থেকে 888 RT পর্যন্ত। এর ডিসক্রিপশনে আরও অনেক কিছু লেখা আছে, আমি এত কিছু আলোচনা করব না, জাস্ট আপনাদের শুধু পরিচয় করিয়ে দেব। তারপরে DCLCD এই সিরিজের আরেকটা চিলার আছে, যেটা আসলে মানে এটা ছিল ম্যাগনেটিক বেয়ারিং চিলার, আর এটা হচ্ছে শুধু সেন্ট্রিফিউগাল চিলার। মানে নর্মাল যে চিলারগুলো হয়ে থাকে যেখানে বেয়ারিংটা আমার নর্মাল যে বল বেয়ারিং যেগুলো থাকে সেই বেয়ারিংয়ের চিলার। এই চিলারটার ক্যাপাসিটি হয়ে থাকে 300 RT থেকে শুরু করে 3000 টন পর্যন্ত হয়ে থাকে। তো এটা ডুয়েল স্টেজ কম্প্রেসর, এটা নিয়ে আমি আসলে বিস্তারিত প্রত্যেকটা চিলার নিয়ে আমি আলাদা আলাদা আপনাদের ভিডিও দিব। তো আমি আজকে শুধু জাস্ট পরিচয় করে দিব যে কী টাইপের চিলার হয়। তারপর দেখছি ওয়াটার কুল চিলার, ওটাও কিন্তু ওয়াটার কুল চিলারই ছিল। তো এই উপরে লেখা দেখতেছেন ওয়াটার কুল চিলার। তো এখন এই চিলারটা হচ্ছে একটা স্ক্রু টাইপ চিলার। এই যে ওয়াটার কুল স্ক্রু চিলার, এই মডেলটা হচ্ছে WCFXE সিরিজ। এই সিরিজের যে চিলারটা হয় এই চিলারটা 60 টন থেকে শুরু করে 1000 টন পর্যন্ত এর ক্যাপাসিটি হয়ে থাকে। তো অনেকেই আবার অনেক সময় বিভিন্ন কোম্পানিতে দেখবেন যে তাদের রিকোয়ারমেন্ট থাকে, ভাই আমার একটা 20 টনের স্ক্রু চিলার দরকার। আসলে ভাই 20 টনের স্ক্রু চিলার হয় না। সেই ক্ষেত্রে কী চিলার হয়, কত ক্যাপাসিটির চিলার, কী টাইপের চিলারগুলো পাওয়া যায় অ্যাভেলেবেল, এটা আসলে অলমোস্ট বিভিন্ন কোম্পানি, যেহেতুগুলো কোম্পানি আছে যেমন ডানহাম-বুশ, ট্রেন্ড, ডাইকিং, কেরিয়ার, সবগুলোই প্রায় কাছাকাছি। এদের প্রোডাক্টের যে রেঞ্জটা, এই প্রোডাক্টের রেঞ্জগুলো কাছাকাছি হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এই যে ওয়াটারকুল স্ক্রু চিলার, এই যে আরেকটা সিরিজ, এই যে এটা সেম, এই চিলারটা আর এই চিলারটা সেম, জাস্ট এখানে দেখেন ভিএফডি বলতে কি বলা যাচ্ছে, এই কম্প্রেসরটা হচ্ছে রেগুলার যে কম্প্রেসরটা হয়ে থাকে, আর এই কম্প্রেসরটার মধ্যে একটা ভিএফডি ইনবিল্ট করা আছে। আর জাস্ট বাকি প্রায় সেমই। আর এই ভিএফডি চিলারটা যদি হয়ে থাকে ওয়াটারকুল ভিএফডি চিলার, এই চিলারের ক্যাপাসিটিটা শুরু হয় 130 RT থেকে, 130 RT থেকে 750 RT পর্যন্ত হয়ে থাকে। তারপরে নিচে দেখেন আরেকটা চিলার, এটাও ওয়াটারকুল স্ক্রু চিলার। এই ওয়াটারকুল স্ক্রু চিলারটার ক্যাপাসিটি 85 RT থেকে 400 RT পর্যন্ত হয়ে থাকে। তারপরে এরকম দেখতেছেন ওয়াটারকুল স্ক্রল চিলার, যে চিলারগুলো আপনারা দেখবেন ছোটো ছোটো প্রসেসিংয়ে ব্যবহার করা হয়। যেমন আপনারা অনেক সময় দেখেন যে একটা যারা প্লাস্টিক মোল্ডের যে ফ্যাক্টরিগুলো থাকে সেখানে, বা আদার্স আরও ফুড ইন্ডাস্ট্রিগুলোতে, যেখানে 10 টন, 15 টন, 20 টন এখানে এই টাইপের ক্যাপাসিটি চিলারগুলোর প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে যে চিলারটা ইউজ করা হয় সেই চিলারটার নাম হচ্ছে স্ক্রল চিলারের কম্প্রেসর কিন্তু 5 টন থেকে শুরু করে। যেমন ওই যে আপনারা স্পিড টাইপ এয়ার কন্ডিশনগুলো দেখেছেন, এর ভিতরে যে স্ক্রল কম্প্রেসর থাকে এই টাইপের কম্প্রেসরগুলো দিয়েই এখানে তৈরি করা হয়। এটা একটু চেঞ্জ থাকে।
তো এখানে আবার রেফ্রিজারেন্ট কিন্তু আলাদা আলাদা আছে, কোন চিলারের কোন রেফ্রিজারেন্ট, এটা নিয়ে আমি আপনাদের সাথে অন্য দিন আলোচনা করব। আমি তো আগেই বলেছি আপনাদের সাথে যে আমি প্রত্যেকটা চিলার নিয়ে আমি আলাদা আলাদা ভিডিও আপনাদের জন্য তৈরি করব। তো এতক্ষণ আমি আশা করি আপনাদের ওয়াটার কুল চিলারে কি টাইপের চিলার হয়ে থাকে এটা আমি বোঝাতে পেরেছি। তো এখন দেখেন, তো এয়ার কুল চিলারও ঠিক এয়ারকুল স্ক্রু চিলার। এই যে সর্বপ্রথমে যে চিলারটা আমরা দেখতে পাচ্ছি যে AVX সিরিজের যে চিলারটা হয় এই ডানহাম-বুশ ব্র্যান্ডের, এটাকে আমরা 96 RT থেকে 548 RT পর্যন্ত, এখানে টিআর লেখা, সরি টিআর আর আরটি একই জিনিস, একটা আরটি হচ্ছে রেফ্রিজারেশন টন আর একটা হচ্ছে টন অফ রেফ্রিজারেশন, কথা একই টন, আমরা টনই বলে নিই এখানে, এত টনের হয়ে থাকে। তারপরে যে AVXB, এটা ভিএফডি সিরিজের, মানে এই চিলারটাকে যদি আমরা ভিএফডি চিলারে নিই, এই চিলারটার ক্যাপাসিটি স্টার্টিং শুরু হয় 115 টন থেকে 470 টন পর্যন্ত হয়ে থাকে। তো তারপর একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন যে 400 টনের যদি একটা এয়ারকুল চিলার হয়, এই চিলারের সাইজটা অনেক বড় হয়ে থাকে। বিশেষ করে আমি এর আগে আমার একটা ভিডিও আছে, আপনারা দেখবেন এয়ারকুল চিলার নিয়ে একটা ভিডিও আছে। তো সেই চিলারটা আমাদের ছিল 288 আরটি টন চিলার। তো সেই চিলারটার লম্বা ছিল প্রায় 30 ফুট। এখানে যদি 40 মানে 400 টনের চিলারও হয়ে থাকে, দেখবেন 40 ফুট 50 ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। তার মানে এত বড় চিলার, যেহেতু এয়ারকুল চিলারগুলো আমাদের ছাদের উপর আমরা ম্যাক্সিমাম সময় ইনস্টল করে থাকি, সেই ক্ষেত্রে চিলারের সাইজ যদি বড় হয় আমাদের লোডিং আনলোডিংয়ে অনেক প্রবলেম হয়ে যায়। আর যদি ফ্লোরে করা হয় তাহলে কোনো প্রবলেমই নেই। এছাড়াও যারা অনেক বড় বড় চিলারগুলো, এই চিলারগুলো কিন্তু একদম কমপ্লিটভাবে আসে না, এখানে বাংলাদেশে নিয়ে এসে প্রজেক্টে অ্যাসেম্বলি করা হয়। তো যেহেতু আমাদের ট্রান্সপোর্টেশনের প্রবলেম হয়, এই ক্ষেত্রে এটা থাক, অন্য একটা বিষয়। তো তারপরেরটাতে যে এয়ারকুল স্ক্রু চিলার ACHX সিরিজের যে চিলারটা হয়ে থাকে, এই চিলারটা 90 টন থেকে 439 RT হয়ে থাকে। তারপরে দেখতে পাচ্ছেন যে এয়ারকুল স্ক্রল চিলার। এর আগে আমি আপনাদের বলছিলাম যে ছোটো ছোটো প্লান্টে যে চিলারগুলো ব্যবহার করা হয়, সেই চিলারগুলা এয়ারকুল স্ক্রল চিলার। দেখেন এর আগে আমি দেখিয়েছিলাম ওয়াটারকুল চিলার স্ক্রল, আর এটা হচ্ছে এয়ারকুল স্ক্রল চিলার, একদম ছোটো 10 টন থেকে শুরু করে 183 টন পর্যন্ত হয়ে থাকে। এছাড়াও যদি কারো ছোটো চিলারের রিকোয়ারমেন্ট থাকে, তারা কাস্টমাইজ করে চিলার অনেক সময় তৈরি করে দেয়। তারপরে আসে হিট পাম্প অনেকের কাছেই পরিচিত, আবার অনেকের কাছেই এটা নতুন শব্দ হতে পারে। তো আশা করি যারা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন ডিপার্টমেন্টে দীর্ঘদিন ধরে যারা এই বিষয়টা নিয়ে স্টাডি করেছেন, তাদের কাছে এটা মোটেই কোনো নতুন শব্দ না। হিট পাম্প হচ্ছে একই চিলার দিয়ে ঠান্ডা এবং গরম দুইটাই করা হয়। আর এর আগে যে চিলারগুলো এই চিলারগুলোতে শুধুমাত্র কুলিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। আর এই চিলারগুলা কুলিং এবং কি হিটিং, একটা চিলার থেকে শীতের সময় ইউজ করে এবং কি গরমের সময় ইউজ করে। এই চিলারের মডেলটা হচ্ছে HCFX HP, এই সিরিজটা হচ্ছে দুইটা। যদি আমরা কুলিংয়ের ক্ষেত্রে দেখবেন 55 RT থেকে 686 RT পর্যন্ত হয়ে থাকে। আর একই চিলার আমরা যদি হিটিংয়ের জন্য ইউজ করে থাকি 68 RT থেকে 712 RT পর্যন্ত হয়ে থাকে। আর হিট পাম্প যদি আমরা স্ক্রল হিট পাম্প নিয়ে থাকি, এর আগে দেখলাম এটা স্ক্রু টাইপের হিট পাম্প, আর এটা হচ্ছে স্ক্রল টাইপের হিট পাম্প। এটা 11 টন থেকে 70 টন পর্যন্ত হয়ে থাকে। আর এয়ারকুল স্ক্রু হিট পাম্প মানে আসলে স্ক্রু টাইপের যে চিলারগুলা, এটা এয়ারকুলও হয়, ওয়াটারকুলও হয়। তারপরে আপনার স্ক্রল টাইপের চিলারগুলো মানে কম্প্রেসর, আসলে এই স্ক্রল, সেন্ট্রিফিউগাল, ম্যাগনেটিক বিয়ারিং, এইগুলো আসলে কম্প্রেসরের নামের উপর ভিত্তি করেই এই চিলারের নামকরণগুলো করা হয়ে থাকে। তারপরে যে এয়ারকুল এবং কি ওয়াটারকুল, যে আমরা চিলারের নাম বলি যে এই চিলারটা এয়ারকুল চিলার, এই চিলারটা হচ্ছে ওয়াটারকুল চিলার, এই ক্ষেত্রে আমাদের হয় কি, এটা আসলে কন্ডেন্সারের উপর ভিত্তি করে এই নামকরণগুলো করা হয়ে থাকে। তারপর দেখেন এয়ারকুল স্ক্রু হিট পাম্প, এই চিলারটা যে সিরিজটা আছে এটা 95 RT থেকে 450 RT পর্যন্ত কুলিংয়ের জন্য ইউজ করা হয়, এবং কি হিটিংয়ের জন্য সেম চিলার দিয়ে আপনার 95 RT থেকে 450 RT, মানে সেম ক্যাপাসিটি পাবেন এটা। তারপরে এয়ারকুল স্ক্রু হিট পাম্প, এটা আরেকটা সিরিজ, মানে এর আগে কিন্তু আমরা আরেকটা দেখছিলাম যে ওয়াটারকুল স্ক্রু হিট পাম্প, এটা হচ্ছে এয়ারকুল স্ক্রু হিট পাম্প।
মানে ঠান্ডা এবং গরম দুইটাই করা যাবে। এই চিলারটার ক্যাপাসিটি 18 টন থেকে 40 টন পাবেন কুলিংয়ের জন্য, এবং 20 টন থেকে 40 টন পাবেন হিটিংয়ের জন্য। ওয়াটার কুল প্যাকেজ টাইপ। তো একটা বড় ভাই আমাকে রিকোয়েস্ট করছে যে ভাইয়া একটু প্যাকেজ টাইপ এয়ার কন্ডিশন সম্বন্ধে এবং কি রুফটপ প্যাকেজ টাইপ যে এয়ার কন্ডিশনিং আছে সেই সম্বন্ধে ভিডিও তৈরি করবেন। আমি আসলে আপনার জন্য আমি স্পেশালি, বিশেষ করে আপনি যেহেতু এর আগেও দুই দিন আপনি আমাকে এই বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে বলছেন এবং কি আমাকে পার্সোনালি SMS করেও বলছেন, আপনাদের আমি সুন্দর আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্যই আমি একটা সুন্দর ভিডিও টিউটোরিয়াল রেডি করার চেষ্টা করতেছি। তো আমার আসলে সময় স্বল্পতার জন্য হয় না। তো আপনার আপাতত এইটাই দেখে নেন, যেহেতু এখানে পায় আমার ওয়াটার কুল প্যাকেজ টাইপ মনে রাখবেন দুই টাইপের হয়ে থাকে। এটা ওয়াটার কুলও হয়ে থাকে এবং কি এয়ার কুলও হয়ে থাকে। তো আমাদের এখানে যে ওয়াটার কুল প্যাকেজ টাইপ এই চিলারটা, এই প্যাকেজ টাইপটা কি ফ্লোরের উপর মানে একটা যে আপনারা দেখতেন যে ফ্লোর স্ট্যান্ডার্ড যে এসিগুলো হয়ে থাকে ঠিক ওই টাইপেরই এটা ওয়াটার কুল। এর কন্ডেন্সারের ভিতরে আমরা কুলিং টাওয়ারের মাধ্যমে পানি সার্কুলেশন করে এই কন্ডেন্সারটাকে ঠান্ডা করে থাকি। এই ক্যাপাসিটি হচ্ছে 62 এর কিলোওয়াটে লেখা আছে এখানে, আপনারা কনভার্ট করে নিতে পারবেন। এখানে যে কিলোওয়াটটা আছে এই 18 কিলোওয়াট থেকে 599 কিলোওয়াট, এই কিলোওয়াট থেকে টনকে কনভার্ট করার জন্য আপনারা 3.517 দিয়ে ভাগ করবেন। আর তারপরে এই যে দেখেন আরেকটা সিরিজ আছে, এটা হচ্ছে 20 কিলোওয়াট থেকে 64 কিলোওয়াট। তারপরে সিলিং হ্যাঙ্গিং, মানে এটা এই হিট পাম্প আপনি এই প্যাকেজ টাইপ মেশিনটা আপনার সিলিংয়ে হ্যাঙ্গিং করতে পারবেন। সিলিংয়ে হ্যাঙ্গিং করার জন্য যে টাইপের প্যাকেজ টাইপটা ইউজ করা হয় সেটাকে এই সিরিজের প্যাকেজ টাইপটা ইউজ করা হয়। এর কিলোওয়াট 5 কিলোওয়াট থেকে শুরু করে 82 কিলোওয়াট পর্যন্ত হয়ে থাকে। তারপরে প্রিসিশন টাইপের কন্ট্রোল, প্রিসিশন এনভায়রনমেন্টাল কন্ট্রোল। আসলে এই মেশিনটা নিয়ে আসলে তেমন কেউ প্রচলিত না, কিন্তু কিছু কিছু জায়গা আছে যেখানে বিশেষ করে এই মেশিনটা ছাড়া কাজই হয় না। প্রিসিশন এয়ার কন্ডিশনিং নিয়ে অনেকেই পরিচিত, যারা পরিচিত তারা অবশ্যই এটা সম্বন্ধে জানেন, আর অনেকেই আসলে নামও শোনেনি। প্রিসিশন এয়ার কন্ডিশনটা এই এয়ার কন্ডিশনিংটা একই সাথে টেম্পারেচার মেনটেন করে এবং কি হিউমিডিটি মেনটেন করে থাকে। এই এয়ার কন্ডিশনিংটা সবসময় দেখবেন যে বিভিন্ন সার্ভার রুমে, বিভিন্ন টেলিভিশন ভবনে দেখবেন যে টেলিভিশনের যে চ্যানেলগুলো আছে তারা এটা ইউজ করে থাকে, তারপর আইটি রুমগুলোতে ইউজ করে থাকে। তো এটা আসলে অনেক দামি, এই এয়ার কন্ডিশনিংটা করতে অনেক খরচ পড়ে যায়। আমরা কয়েকটা প্রজেক্টে দিয়েছি, তো আসলে এর প্রজেক্টগুলো খুবই কম থাকে, যে হিউজ পরিমাণ যে সব জায়গায় ইউজ করে এরকম না। এটা কিছু কিছু কোম্পানি তাদের প্রয়োজন হয় সেখানেই এটা ইউজ করা হয়ে থাকে। তো এটা নিয়ে আমি যদি কোনো প্রজেক্টে ভিজিটে যাই, এই প্রিসিশন এয়ার কন্ডিশনে একটা ভিডিও দেবো আমি আপনাদের জন্য। আমরা কয়েকটা প্রজেক্ট আমার নিজেরও করা আছে। তো এবার আসেন এয়ারকুল প্যাকেজ টাইপ। এয়ারকুল প্যাকেজ টাইপের মধ্যে আপনারা দেখেন যে এই যে এখানে যে একটা আউটডোর দেখতে পাচ্ছেন এয়ারকুল প্যাকেজ টাইপের, তো এখানে এটা আসলে ভিআরএফের একটা আউটডোর, ভিআরএফ এয়ার কন্ডিশন আউটডোর। তো যে রুপটপ টাইপের যেটা হয় এই যে টাইপের হয়ে থাকে, এই টাইপের হয়ে থাকে, যে এই রুপটপ এই জন্যই বলা হয়। তো এই প্যাকেজ টাইপের মধ্যে আমি আরেকটা জিনিস বলতে আপনাদের ভুলে গেছি, প্যাকেজ টাইপ কিন্তু সিঙ্গেল প্যাকেজও হয় এবং কি স্প্লিট প্যাকেজও হয়। স্প্লিট প্যাকেজ কেমন, অনেকটাই স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনিংয়ের মতো থাকে, আউটডোর এবং কি ইনডোর আলাদা আলাদা থাকে। এটা কপার পাইপের মাধ্যমে কানেকশন করে নিতে হয়। আর যে সিঙ্গেল প্যাকেজ টাইপ হয় সেটা হয় কি ইনডোর এবং কি আউটডোরের দুইটা একই কেচিংয়ের ভিতরে হয়ে থাকে। যেমনটা উইন্ডো টাইপ এসি আমরা দেখি একটা কেচিংয়ের ভিতরে দুইটা ইনডোর এবং কি আউটডোর পাশাপাশি বসে, ঠিক এই রুফটপ ইউনিটগুলো এরকম টাইপ হয়ে থাকে। এছাড়াই যে আরেকটা টাইপ আছে, তো এই টাইপেরও হয়ে থাকে। তো এয়ার সাইডে যে জিনিসগুলো ইউজ করা হয় সেন্ট্রাল এয়ার কন্ডিশনিং সিস্টেমে, দেখবেন যে বড় বড় এয়ার হ্যান্ডেলিং ইউনিট, এই এয়ার হ্যান্ডেলিং ইউনিটগুলোর ক্যাপাসিটি এই যে CS3 যে ডানহাম-বুশ ব্র্যান্ডের যে মডেলের যে এয়ার হ্যান্ডেলিং ইউনিটটা আছে, তো CS3 যে মডেলটা আছে এটাকে 1000 CFM থেকে দেখেন 56,250 CFM পর্যন্ত আমরা এই ক্যাপাসিটিটা হয়ে থাকি। এছাড়াও যদি কারো এক্সট্রা রিকোয়ারমেন্ট থাকে, কাস্টমাইজ হয়ে থাকে, আরও দেখেন বিভিন্ন সিরিজের আছে। এটা আসলে সিসি মডেলকে আমরা এফসিউ হিসেবেও ইউজ করি এবং কি এয়ার হ্যান্ডেলিংও বলা যেতে পারে। তো আমরা এটাকে এয়ার হ্যান্ডেলিং বলবো না, এফসিউ বলবো।
আর এখানে দেখতে পাবেন এফসু, এই এফসুটা আমরা অফিসে ব্যবহার করে থাকি ম্যাক্সিমাম সময়, এটা ইন্ডাস্ট্রিতেও ব্যবহার করা হয়, অফিসেও ব্যবহার করা যায়। এটা ম্যাক্সিমাম সময় বিভিন্ন অফিস টফিসে ব্যবহার করা, এর হাইট অনেক কম থাকে, এর লো স্ট্যাটিক থাকে, প্রেশার থাকে। তারপরে দেখতেন এই থার্মাল আইস স্টোরেজ, তো আপনারা তো এটা আসলে চিনেন, তো এটা বলার কিছু নাই যে এখানে থার্মাল আইস স্টোরেজ, এই যে নাম শুনলেই বোঝা যায়। চিলার প্ল্যান্ট ম্যানেজার, তো চিলার প্ল্যান্ট ম্যানেজার এটা আসলে ওদের প্রোডাক্টের, আমি অত কিছু যদি বলতে যাবো না। এই যে কাস্টমাইজ স্পেশাল অ্যাপ্লিকেশন, মানে আপনারা যদি আপনাদের কোনো স্পেশাল কোনো রিকোয়ারমেন্ট থাকে সেই ক্ষেত্রে কাস্টমাইজ করে তারা আপনাদের সেন্ট্রাল এয়ার কন্ডিশনে যা যা প্রয়োজন তাই তারা করবে। এবং কি শুধু এরা না, বিভিন্ন কোম্পানি যারাই সেন্ট্রাল এয়ার কন্ডিশনিংয়ের বিভিন্ন ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচার করে থাকে তারা করে থাকবে। এটা হিটিংয়ের জন্য যে প্রোডাক্টগুলো ব্যবহার করা হয় এই প্রোডাক্টগুলো। তো আশা করি আমি মোটামুটি আপনাদের কিছু একটা ধারণা দিতে পেরেছি। তো নেক্সটে আমি করব কি, এখানে আমি যতগুলা চিলার নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, দেখেন এই যে যতগুলা চিলার নিয়ে আলোচনা করলাম, প্রত্যেকটা চিলার নিয়ে আমি আলাদা আলাদা একটা করে ভিডিও দেব। তো এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।